রিজনেবল প্রাইসে আমার ব্যবহার করা একটা চমৎকার গ্রাইন্ডার, যেটা দিয়ে ভেজা শুকনা ২ ধরনের মসলাই করতে পারবেন। সাধারণত গ্রাইন্ডারগুলো দিয়ে শুধুমাত্র শুকনা মসলা গুঁড়ি করা যায়, তবে এইটাতে আপনারা শুকনো মসলা গুঁড়ি করা থেকে শুরু করে ভেজা মসলা ব্লেন্ড করা, মাংসের কিমা করা অথবা ডালের পেস্ট তৈরি করা সবকিছু করতে পারবেন একদম পারফেক্টভাবে। আমি শুরুতেই আপনাদেরকে কিছু শুকনা মসলা গুঁড়ি করে দেখিয়েছি, আর এই তো এখন আদা রসুন একসঙ্গে ব্লেন্ড করে দেখাচ্ছি। দেখতেই পেয়েছেন একদম পারফেক্টভাবে মিহি ব্লেন্ড হয়ে গিয়েছে। আর এই তো আমি মাংসের কিমা করে নিচ্ছি। মাংসের কিমাটাও হয়েছে একদম পারফেক্টভাবে। অর্ডার করতে হলে দ্রুত ইনবক্স করে ফেলবেন ইজি শপিং পেজে। এই ফুমা গ্রাইন্ডারটা কিন্তু একদম চমৎকার।